सुप्रिय शिक्षार्थीबृंद अनलाइन शिक्षा कार्यक्रम अंश हिसाब से राजधानी सरकारी आदर्श महिला कॉलेज समाजकर्म विभाग मास्टर्स शेष वर्ष छात्री आज के क्लास कोर्सर नाम सामाजिक प्रशासन आज के आलोचना करब प्रशासन की एर अर्थ संज्ञा एर उद्देश्य एवं कार्यवती। प्रिय शिक्षार्थीबृंद तुम्हारा करोनाकालीन समय सबाई बासा बसे आछो एवं अनलाइन शिक्षा कार्यक्रम माध्यम जाते तुम्हारे लेखापड़ा चालिए जावा जाए तर ही प्रयास हिसाब से उद्योग आज के आलोचना करब प्रशासन की प्रशासन अर्थ संज्ञा। हमें जानी प्रशासन कथाटार इंगराजी एडमिनिस्ट्रेशन और ये एडमिनिस्ट्रेशन शब्दा आसे लैटिन शब्द एड एवं मिनिस्ट्रेशन नामक शब्द दुटी। शब्द दुटर अर्थ यथाक्रमे एड शब्दर अर्थ हे सेवा करा और मिनिस्ट्रेशन शब्दर अर्थ हो व्यवस्था। सूतरा प्रशासन आवेदनिक अर्थ हूँ विषय व्यवस्था। तो बर्तमान प्रशासन बोलते हमारा सरकार कतगुल गुरुत्वपूर्ण नीति एवं अनुष्ठान के बोझा विशेषकर परिकल्पना संगठन समन्वय साधन एवं सरकार कार्यक्रमगुलो के नियंत्रण करा इत्यादि अंतर्भुक्त। तो अल्प कथा प्रशासन बोलते जा बोझाता हल एडमिनिस्ट्रेशन इज द मैनेजमेंट अफ थिंग अर्थात कोनो व्यवस्थापन हल प्रशासन अथवा एभवे बला जाए एडमिनिस्ट्रेशन इज द मैनेजमेंट अफ मैन एंड मेटेरियल्स अफ गुड्स अर्थात मानुष एवं वस्तुगत द्रव्य व्यवस्थापना हल प्रशासन। साधारण तो आमरा देखी राष्ट्र व सरकार नीति के सामाजिक सेवाय बा जनकल्याण रूपान्तरित करार प्रक्रिया हल प्रशासन अर्थात प्रशासन हल कोनो एकटा निर्दिष्ट लक्ष्ये परिचालित हवा जे सामग्रिक प्रक्रिया ताके आमरा प्रशासन। और ये प्रशासन सम्पर्के बोलते जे विशिष्ट समाज विज्ञानी नजमीन नदी तार एडमिनिस्ट्रेशन संज्ञाय बोलेछेन आमी इंग्लिश बोलछि तारपर बांगलाओ बोलछि एडमिनिस्ट्रेशन मे बी डिफाइंड एज द टोटल प्रोसेस थ्रू हुईच एप्रोप्रिएट ह्यूमन एंड मेटेरियल्स रिसोर्सेस आर मेड अवेलेबल एंड मेड इफेक्टिव फॉर अकम्प्लिशिंग द पर्पस ऑफ एंटरप्राइज अर्थात प्रशासन संज्ञा प्रफेसर नजमिनुर प्रतिष्ठान मानवीय एवं अमानवीय जो सम्पद से मानवीय एवं सृष्टि करतिष्ठान उद्देश्य वास्तवान से सम्पद के व्यवहार कर। प्रशासन स्वच्छ धारणा पे हम এই সবিস্তারে এভাবে বলা যায় যে প্রশাসন হল একটা বিশেষ প্রক্রিয়া যেখানে কতগুলো পদক্ষেপ বা ধাপ জড়িত। প্রশাসন যে একটা স্বচ্ছ প্রক্রিয়া এবং যেখানে কতগুলো পদক্ষেপ বা ধাপ জড়িত থাকে সেই সব ধাপ বা পদক্ষেপগুলো হচ্ছে এরকম এক যে কোনো প্রতিষ্ঠান বা এজেন্সি লক্ষ্য উদ্দেশ্য স্থিরকরণ থাকতে হবে। দুই से प्रतिष्ठान रीति एवं नीति से संगठित करण करते हैं एर एक कार्यक्रमगत संगठन तैरी एवं बजाय रखते हैं। एवं परिकल्पना एवं वास्तवायितकरण कर्मसूची दायित्व करतब्य हस्तान्तर एवं कर्तृत्व अर्पण करें এবং প্রশাসনের সেবা কর্মসূচির মধ্যে সমন্বয় সাধন কার্যক্রম পরিচালনা সুস্থ কর্ম পরিবেশ বজায় রাখা প্রতিষ্ঠানের সার্বিক প্রচেষ্টা সেটা মূল্যায়ন। সুতরাং আমরা বলতে পারি প্রশাসন হলো এমন একটা প্রক্রিয়া বা পদ্ধতি যা কোনো ব্যক্তি দল বা এজেন্সিকে তার উদ্দেশ্য অনুযায়ী কাজ করতে বা একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করে। এই জন্য বলা যেতে পারে প্রশাসন হলো যে মানুষকে পরিচালনা করার একটা দলীয় প্রক্রিয়া।
তা আমরা বলতে পারি যে বর্তমান দিকে প্রশাসন বলতে এই যে দৈনন্দিন কর্মপ্রবাহ তথা সার্বিক কাজকর্মের ব্যবস্থাপনাকে বোঝায় এবং বর্তমানকালের যে আধুনিক ধ্যান ধারণা জনগণের দোর গোড়ায় সেবা পৌঁছে দেওয়ার যে সার্বিক উদ্যোগ গ্রহণ এবং বাস্তবায়ন হল প্রশাসন। তো প্রশাসন এমন একটা ব্যবস্থাপনা পদ্ধতি যেখানে এই প্রশাসনের সাথে সংশ্লিষ্ট সকলকে জনস্বাস্থ্য লক্ষ্য অর্জনের জন্য সম্মিলিত এবং সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হয়, পরিকল্পনা প্রণয়ন করা হয় এবং বাস্তবায়নে আন্তরিকভাবে কাজ করে থাকে। এই প্রশাসন বলতে মূলত জনসেবা তথা সমাজে এই শান্তি শৃঙ্খলা, জনগণের মান সম্মান এবং সম্পদের নিরাপত্তা বিধান করা, মানুষের কাজের পথ সুগম করা, যেখানে আইনের শাসন তথা ভালো প্রশাসন ব্যবস্থা আছে, যেখানে কেউ আইন ভঙ্গ করলে সাহসী হবে না এবং ভঙ্গ করলে কেউ শাস্তি দেওয়ার বিধান থাকবে, এটাকেই আমরা বলি প্রশাসন। এখন আমরা জানব এই প্রশাসনের লক্ষ্য এবং উদ্দেশ্য কী। মানুষের গৃহীত কোনো কার্য বা উদ্যোগের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হলো প্রশাসন। আর এই প্রশাসন ব্যতীত কোনো মানবীয় উদ্যোগ বা কার্যকলাপ এটা বাস্তবায়িত হওয়া অসম্ভব। প্রশাসন হচ্ছিল প্রতিষ্ঠান পরিচালনা করা একটা বিশেষ প্রক্রিয়া। এই প্রশাসনের যেসব উদ্দেশ্য সেগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। প্রতিষ্ঠানের অন্যতম, প্রশাসনের অন্যতম লক্ষ্য যে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন। বিভিন্ন লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে আর এই লক্ষ্য অর্জনে সহায়তা করাও এই প্রশাসনের একটা উদ্দেশ্য। দুই নম্বর প্রশাসনের উদ্দেশ্য হচ্ছে সমন্বয় সাধন। প্রশাসন প্রতিষ্ঠানের যে আভ্যন্তরীণ কার্যক্রম এবং কর্মরত যে অন্যান্য প্রতিষ্ঠান থাকে, আভ্যন্তরীণ কার্যক্রম এবং কর্মরত অন্যান্য প্রতিষ্ঠানের সাথে উক্ত প্রতিষ্ঠানের সমন্বয় সাধন, এটা প্রশাসনের একটা। তিন নম্বর জনগণের কল্যাণ নিশ্চিত করা। প্রতিষ্ঠানের যে লক্ষ্য বা এজেন্সির যে লক্ষ্য বা সংগঠনের যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের মাধ্যমে জনগণের কল্যাণ নিশ্চিত করাও এটা প্রশাসনের একটা উদ্দেশ্য। চার নম্বর নীতি এবং পদ্ধতির সংশোধন। যে প্রশাসন তারা বাস্তব অভিজ্ঞতার আলোকে সমাজ জীবনের সামাজিক নীতি এবং সমাজ সেবা যে পদ্ধতি তা পরিবর্তন এবং সংশোধন করা, এটা প্রশাসনের একটা নীতি। পাঁচ নম্বর সুসংগঠিত সেবা। সংগঠন ব্যতীত, প্রতিষ্ঠান ব্যতীত সুসংগঠিত উপায়ে কোনো সেবা প্রদান করা সম্ভব নয়, অর্থাৎ প্রশাসন ছাড়া সংগঠন পরিচালনা করা মোটেই সম্ভব। কাজে সুসংগঠিত এই সেবা প্রদানের জন্য প্রদানও এই প্রশাসনের একটা উদ্দেশ্য। ছয় নম্বর উদ্দেশ্য প্রশাসনের যে প্রয়োজনীয় সৎ সংগঠন। প্রশাসন শুধু যে সংগঠন বা প্রতিষ্ঠানকে পরিচালনা করে তা নয়, বরং এর লক্ষ্য অর্জনের জন্য তারা বিভিন্ন সম্পদ সংগ্রহ করা, এর একটা উদ্দেশ্য। প্রশাসনের আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে কর্মীদের প্রশিক্ষণ এবং মূল্যায়ন। প্রশাসন প্রতিষ্ঠানের অন্তর্গত নির্বাচিত যেসব কর্মী থাকে তাদেরকে উপযুক্ত এবং দক্ষ কর্মী হিসেবে গড়ে তোলা এবং তাদেরকে হাতে কলমে শিক্ষাদানের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং তাদের সুষ্ঠু তত্ত্বাবধান করা, এটা প্রশাসনের জন্য। আট নম্বর হচ্ছে যোগ্য কর্মী নির্বাচন। প্রতিষ্ঠান কর্মসূচি প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় যে কর্মী, সেই প্রয়োজনীয় কর্মী নির্বাচন করাও প্রশাসনের একটা উদ্দেশ্য। নয় নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন। প্রশাসনের উদ্দেশ্য হচ্ছিল সমাজের প্রয়োজন, জনগণের প্রয়োজন, সমস্যা এবং সম্পদ, এই জনগণের প্রয়োজন, সমস্যা এবং সম্পদের সাথে সামঞ্জস্য রেখে প্রশাসন এই বাস্তবমুখী কর্মসূচি প্রণয়ন এবং বাস্তবায়ন করা, এটা প্রশাসনের একজন। দশ নম্বর হচ্ছিল
যে প্রশাসনিক প্রক্রিয়ায় নেতৃত্ব দায়িত্ব কর্তৃত্ব জবাবদিহিতা এবং সিদ্ধান্ত গ্রহণ অর্থাৎ প্রশাসনিক প্রক্রিয়ার একটা অন্যতম উদ্দেশ্য হল যে নেতৃত্ব দায়িত্ব কর্তৃত্ব জবাবদিহিতা সিদ্ধান্ত গ্রহণ নীতি প্রণয়ন সাংগঠনিক ব্যবস্থাপনা ক্ষমতা সমযোজন ও সমন্বয় সাধন এটা প্রশাসন। আমরা এখন জানব প্রশাসনের কার্যাবলী। প্রশাসনের কার্যাবলী বা প্রশাসনের কাজ মূলত যে তার প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে এটা সম্পাদিত হয়ে থাকে। তো বর্তমানে যে কোনো প্রশাসনের কার্যাবলী এত বেশি বেড়ে গেছে যে তা স্বল্প পরিসরে ব্যাখ্যা করা অসম্ভব। তবে রাজ্যাংশ প্রশাসনের কতিপয় কার্যাবলী উল্লেখ করেছে, আমি সেগুলোর নাম বলছি। তারপরে ইঞ্জিনিয়ার প্রশাসনের কার্যাবলী সব রাজ্যাংশ তিনি প্রশাসনের যেসব কার্যাবলীর কথা বলেছেন, তিনি বলেছেন প্রতিষ্ঠান লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ, প্রতিষ্ঠানের কাঠামো নির্ধারণ এবং প্রতিষ্ঠানকে রাখা, 3 নম্বর প্রতিষ্ঠানের কাজের ক্ষেত্রে একটা নির্দেশনা প্রদান এবং সক্ষম এবং পর্যাপ্ত কর্মচারী মনোনয়ন এবং তৈরিকরণ, 4 বোর্ড এবং কমিটি সমূহের সাথে কাজ করা, 5 আর্থিক প্রশাসন প্রদান সংরক্ষণ এবং যথাযথ অর্থ সংক্রান্ত কাজ করা, 6 যথাযথ জনসংযোগ বজায় রাখা এবং অন্যান্য এজেন্সির সাথে যথোপযুক্ত সমযোজন রাখা, 7 নম্বর এজেন্সি বা সংগঠন বা প্রতিষ্ঠান সার্বিক যে সেবা প্রদান ব্যবস্থা বা ফলাফল এটা নিখুঁতভাবে মূল্যায়ন করা, ভবিষ্যতের দিকে খেয়াল রাখা এবং পূর্ব অনুমান করা যাতে সেবা ব্যবস্থা সমাজের জনগণের পরিবর্তিত চাহিদা এবং সমাজের সঙ্গে সংগতি রাখতে যেতে সক্ষম। অন্যদিকে সমাজবিজ্ঞানী ওয়াল্টার ফ্রিডল্যান্ডার তার ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থে তিনি 9টি কার্যাবলীর কথা বলেছেন। তিনি বলেছেন অল্টারনেট ফ্রিডল্যান্ডার তার ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থে যে প্রশাসনের 9টি কার্যাবলীর কথা বলেছেন তার মধ্যে অন্যতম আছে প্রকৃত ঘটনা উদ্ভাবন, মানব প্রয়োজনের উপর গুরুত্ব দিয়ে সামাজিক অবস্থা এবং সেবার বিশ্লেষণ, উদ্দেশ্য পূরণে সঠিক পন্থা এবং সিদ্ধান্ত গ্রহণ, 4 পরিকল্পনা এবং সম্পদের বণ্টন, 5 প্রাতিষ্ঠানিক কাঠামো নির্ধারণ, 6 প্রতিষ্ঠানের স্টাফ নির্বাচন, 7 তত্ত্বাবধান এবং কর্মী এবং অর্থ নিয়ন্ত্রণ, 8 নথিপত্র সংস্থান এবং হিসাবপত্র সংরক্ষণ করা, 9 অর্থের উৎস সাধারণ। তা আমরা বিভিন্ন প্রশাসনের কাজ সম্পর্কে বলতে যে 2 জন সমাজবিজ্ঞানী, একজন হচ্ছিল রাজ্যাংশ এবং ওয়াল্টার ফ্রিডল্যান্ডার, এদের যে মতামত পেয়েছে সেই সব মতামতের প্রেক্ষিতে সাধারণভাবে আমরা লোক প্রশাসনের বা সামাজিক প্রশাসনের কার্যাবলীকে এভাবে আলোচনা করতে পারি। তার অন্যতম কার্যাবলী হচ্ছিল প্রশাসনের যে উদ্দেশ্য কার্যক্রম নীতি নির্ধারণ এবং নির্দিষ্ট পথ, সমাজে মানুষের প্রয়োজন এবং প্রতিষ্ঠানের সামর্থ্যের সঙ্গে সঙ্গতি রেখে বাস্তবসম্মত উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ করা, এটা প্রশাসনের কাজ। এই লক্ষ্য উদ্দেশ্যবিহীন কোনো প্রতিষ্ঠান বা কোনো সংগঠন যেমন চলতে পারে না এবং এই উদ্দেশ্য হবে তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী প্রয়োজন। তবে অবশ্যই সমষ্টির বর্তমান প্রয়োজনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। একটা নীতি থাকবে সেটা প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং সব কিছুর জন্য একটা দিক নির্দেশক হিসেবে কাজ করবে। কাজেই প্রতিষ্ঠানের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা অবশ্যই সুনির্দিষ্ট সুস্পষ্ট এবং বাস্তবমুখী হতে হবে। 2 নম্বর প্রশাসনের কাজ লক্ষ্য নির্ধারণ। আমরা জানি যে কোনো প্রতিষ্ঠানের সামাজিক কার্যাবলীতে সুষ্ঠু পরিচালনার নির্দেশিকা হচ্ছে নীতি, আর এই সমাজ প্রশাসনের অন্যতম কাজ হচ্ছে এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে সঙ্গতি রেখে এই নীতি নির্ধারণ। কাজে প্রশাসনকে তার যাবতীয় সম্পদের উৎসকে ব্যবহার করতে হয় তার লক্ষ্য অর্জন।
কাজেই লক্ষ্য নির্ধারণ এটা প্রশাসনের একটা অন্যতম। তিন নম্বর সম্পদের গতিশীলতা এবং নিয়ন্ত্রণ, এক্ষেত্রে প্রশাসন অন্তর্ভুক্ত করবে লোকবল, অর্থ, দক্ষতা এবং ভৌত পরিকল্পনা, নৈতিকতা ইত্যাদি। এই প্রশাসনের অন্তর্ভুক্ত এইসব বিষয়গুলো যত বেশি কার্যকরী হবে তত সম্পদ সৃষ্টি হবে। কাজে সম্পদের গতিশীলতাকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রশাসনকে জোরালো এবং গতিশীল ভূমিকা রাখবে। চার নম্বর প্রাতিষ্ঠানিক কাঠামো প্রয়োগ। আমরা জানি যে প্রশাসন এটা একটা বিমূর্ত ধারণা, তাই প্রশাসনিক কার্যাবলী এটা সম্পাদনে অবশ্যই একটা ভৌত কাঠামো, অর্থাৎ একটা ফিজিক্যাল স্ট্রাকচার, একটা কর্তৃত্ব, একটা দায়িত্ব, একটা দক্ষ ব্যবস্থাপনা, এগুলো নির্ধারণ করে একটা কার্যকরী প্রতিষ্ঠানিক কাঠামো নির্ধারণ করতে হবে, যা দীর্ঘমেয়াদী কার্যক্রমে ধারাবাহিকতা বজায় রাখতে পারে। পাঁচ নম্বর কর্মের পদ্ধতি নির্ধারণ। কোনো সুনির্দিষ্ট পথে কাজ করার লক্ষ্যে সবসময় কিছু পদ্ধতি, কিছু কলাকৌশল এগুলো থাকবে, যার মাধ্যমে কম সম্পদ, স্বল্প সম্পদ ব্যয়ে কম সময়ে যাতে অধিক সফলতা, অধিক উদ্দেশ্য পূরণ করা যায়, এই জন্য কর্মের পদ্ধতি নির্ধারণ প্রশাসনের কাজ। ছয় নম্বর পরিকল্পনা, মান নির্ধারণ এবং মূল্যায়ন। প্রতিষ্ঠানের এই লক্ষ্য উদ্দেশ্য অর্জনের ভবিষ্যৎ যে কর্ম পদ্ধতি হচ্ছিল পরিকল্পনা, আর এই পরিকল্পনাকে এটা প্রশাসনের একটা নির্দেশিকা, চালিকা শক্তি বা ভিত্তি বলা হয়। পরিকল্পনা ছাড়া যেমন কোনো কার্য পরিচালনা সম্ভব নয়, তাই আমরা দেখি যে বাস্তবমুখী পরিকল্পনা নির্ধারণ এটা ভালো পরিকল্পনা একটা পূর্ব শর্ত। এই প্রাতিষ্ঠানিক এই উদ্দেশ্য অর্জনে আমরা দেখি যে সম্ভাব্য সম্পদ সদ্ব্যবহারের উপায় অবলম্বন করার জন্য পরিকল্পনা এবং কর্মসূচি প্রণয়ন, তাই অতীত অভিজ্ঞতা, প্রতিষ্ঠানের অর্থের উৎস, নীতিমালা, সেবাদানের প্রকৃতি, এসব বিষয়ের উপর ভিত্তি করে পরিকল্পনা। সর্বোপরি আমরা বলতে পারি উদ্দেশ্য এবং লক্ষ্য অনুযায়ী কার্যাবলী সমাপ্ত হয়েছে কিনা তা মূল্যায়নের প্রয়োজনে তার সংস্কার এবং নতুনত্ব সংযোগ এটা প্রশাসনের কাজ। সাত নম্বর কর্মসূচি নির্ধারণ। গতিশীল, নমনীয়, বাস্তবমুখী, সমাজের চাহিদা এবং সম্পদের সম্ভাব্যতা ও সর্বজনীন সহযোগিতামূলক কর্মসূচি প্রণয়ন করা, যা সমষ্টির পরিবর্তন করতে সক্ষম। কাজেই কর্মসূচি বাস্তবায়নে বাস্তব কৌশল নির্ধারণ এর কাজ। আট নম্বর সমন্বয় সাধন। প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট সকলের লক্ষ্য এক এবং অভিন্ন বিধায় তাদের কাজের মধ্যে একতা ও নেটওয়ার্কিং থাকা একান্ত। এই প্রতিষ্ঠানের বিভিন্ন ইউনিট, কর্মচারী এবং ব্যক্তি দল এবং এর মধ্যে সমন্বয় থাকতে হবে, যাতে কোনো কাজে পুনরাবৃত্তি না হয়। নয় নম্বর নেতৃত্ব নির্দেশনা ও তত্ত্বাবধান। আদেশ নির্দেশের মধ্যে শুধু সীমাবদ্ধ নয়, বরং কাজের ক্ষেত্রে দক্ষতা উন্নয়ন, সহায়তাপূর্ণ কর্ম পরিবেশ সৃষ্টি করা, যাতে প্রশাসন তার লক্ষ্য অর্জনে সক্ষম। এই ঊর্ধ্বতন এবং অধঃস্তনদের মধ্যে সংযোগ থাকে, যাতে প্রশাসনিক কর্মকাণ্ডে একটা গতিশীলতা লাভ করে। দশ নম্বর নথিপত্র সংরক্ষণ এবং হিসাবপত্র সংরক্ষণ। প্রশাসন তাদের সংক্রান্ত কাজের জন্য গুরুত্বপূর্ণ, এ সংক্রান্ত কাজ অর্থাৎ নথিপত্র সংরক্ষণ এবং হিসাবপত্র সংরক্ষণ এটা প্রশাসনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা সময় সময়ে প্রশাসনের কার্যক্রমের দোষ থেকে আর্থিক ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে কাজে লাগানো, আর্থিক হিসেবে লাভ লোকসানের নির্ধারণের প্রয়োজন, নথিপত্র হিসাব সংরক্ষণ করা যাতে কর্মসূচিগুলো সুষ্ঠুভাবে রিপোর্টিং হতে এবং জবাবদেহ সেগুলো নিশ্চিত। এই নথিপত্র সংরক্ষণ এবং হিসাবপত্র সংরক্ষণ এটা যে কোনো প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনায় একটা সহায়ক ব্যবস্থা। এগারো নম্বর রুটিন তৈরি। প্রশাসনের কাজের জটিলতা এবং পরিকল্পিত এবং নির্ধারিত কর্ম নির্ধারণ, দায়িত্ব বণ্টন এবং সব কিছু
তার লক্ষ্যমুখী স্থির রুটিন অনুযায়ী কাজ করতে হয় প্রশাসন, নতুবা প্রশাসনের কর্মক্ষেত্রে বিশৃঙ্খলার জন্ম এবং সুষ্ঠুভাবে কার্য সম্পাদন, কাজে রুটিন মাপে প্রশাসন। 12 নম্বর, কর্মচারী প্রশাসনের দক্ষ কর্মচারী এবং পর্যাপ্ত স্টাফ ছাড়া কোনো প্রশাসন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, যাদের উপর দায়িত্ব ক্ষমতা এবং সরকারি প্রশাসন এটা নির্ধারিত থাকবে তাদের জন্য একটা সুস্থ যথাযথ কর্মচারী ব্যবস্থাপনা প্রশাসন প্রয়োজন। কাজেই দক্ষ কর্মী নিয়োগের উপর প্রশাসনের দক্ষতা। 13 নম্বর, বোর্ড ও কমিটির সাথে কাজ করা, প্রশাসনের বিভিন্ন ক্ষুদ্র ইউনিট নিয়ে করা, এখান থেকে সমস্ত কার্য সম্পন্ন। তো এই বোর্ড এবং কমিটি যারা থাকে সেই বোর্ড এবং কমিটির সিদ্ধান্তের ভিত্তিতে প্রশাসন তার যাবতীয় কর্মসূচি নির্ধারণ করতে পারে এবং বাঞ্ছিত লক্ষ্যে তার পৌঁছাতে পারে। সর্বশেষ, জনসংযোগ, যে প্রতিষ্ঠান মূলত কাজ করে জনগণকে কেন্দ্র, আর জনগণের এই প্রত্যক্ষ এবং পরোক্ষ যোগাযোগ ছাড়া কোনো প্রশাসনিক কার্যাবলী সম্পূর্ণ সম্ভব নয়, এবং জনগণ অর্থদাতা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কর্মসূচি বিনিময় বৈদেশিক যোগাযোগ প্রভৃতিতে এই প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন, এবং প্রশাসনের এই বাঞ্ছিত পরিবর্তনের একটা সহায়ক ব্যবস্থা হিসেবে গণ্য। সুতরাং প্রশাসনটা হচ্ছিল প্রতিষ্ঠানের একটা প্রাণস্বরূপ, এবং একটা প্রতিষ্ঠানের যাবতীয় কার্যক্রম নির্ধারণে এই প্রশাসনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং বিভিন্ন কার্যক্রম অবলম্বনের মাধ্যমে প্রশাসন তার বাঞ্ছিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামাজিক প্রশাসন পড়ছে, প্রশাসনের অর্থ কী, প্রশাসনের লক্ষ্য উদ্দেশ্য এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করলাম। তোমরা এই বিষয়টা আয়ত্ত করার চেষ্টা করবে, পরবর্তী ক্লাসে পরেগুলো আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।